हेलो माय ऑल ब्यूटीफुल फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल एंड वेरी वेरी गुड मॉर्निंग। देखो सकाल हो गए, ऐले पढ़ते जाए तई के आज के दूध हलुद गरम कर दिए बिस्किटर साथे छातुर घोल कर दी कारण ठंडा लेगे तई और फ्रिज थे बार कर डेके भोला माछ। आज के भोला माछे झाल करब और भात करब। तर मध्य घरे एक बार इसे उकी मेरे गलम ऐले घुरे बेड़ा तई बोलाम तड़ाताड़ी ब्राशटा करते। सकाल सकाल हमार काचा हो गो से रखा रही है ऐले पढ़ते गले मेले आसब गए ता मेले चले पढ़ते चले गए। एदि के डिमटा फाटिए निची आज के स्कूले डिमे टोस्ट कर देव। तर मध्य जानला दिए बहरे तक देखी देखो पुरो कलो अंधकार कर गए, एत जोर बिस्टि नाम से। तो जी होक झड़ हो बिस्टि होक रोद होक रान्ना करते ही मेरे तार लेगे पड़ल। आर तावा बसिए दिए देखो डिमे टोस्ट कर देव आज के ऐले के स्कूले टिफिने। ता डिमे टोस्टा बनाना स्टार्ट कर दिए ओके जे रकम रेगुलर दी तरह एकटू बस ही दी सब समय टिफिने कारण बंधुरा मिले खाए। तई एक दो पिस तीन पिस दी ओरा खा कि बंधुरा खा कि। तो जैक टिफिन टिफिन सब रेडी कर दिलम हे टोस्ट आज के देव बल तुम्हारे टोस्ट और हमें एक टमेटो सस दिए देव साथ एक सन्देश रखा आज फ्रिजे तो सन्देशा दिए देव भाची और किछु देव ना एटाई देव। अन्यान्य समय साथे कला थाकले कला दी बा जदि ना थाके तखन डिम सेद्ध दी आबार ब्रेड बाटार जैमो दी। आमी घुरिए फिरिए एरकम भावे दी बेशिरभाग समय एकटा ब्रेडई ओके दी आमी कारण ओटा खेले एकटु पेटटा भरा थाके जदिओ भात खेये स्कूले जाए। ताओ ता टिफिनटा रेडी होये गेछे परे आमी देखो कड़ाई तेलटा दिए निच्छि। एबार आमी माछ भाजा शुरू करे देव ताड़ाहुड़ो करे करछि कारण बरके टिफिने आमी पाठिये देव जाते दुपुरे खेये निते पारे। तो माछगुलो भाजा करते करते हमें आदाटा एकटूखानी खियागारे घुषे निच्छी आदा जिरे बाटा दिए करब माछटा। भोला माछटा एकटू आदा जिरे बाटा झोल खेते आमार बेश भालो लागे ताई जोन्नो। आर माछ भाजा हो जावार पर आलूगुलो देखो दिए दिच्छी भाजते। आलूगुलो हल्का भेजे नवर पर हमें एकटू गोटा जिरे तेजपाता फोड़न दिलाम और ये आदा जेटा घुषलाम सेटा दिए दिच्छी। दिए खानिकक्षण नाड़ाचाड़ा होवार पर हमें एते देखो देव हे हलुद लंका सब देव साथ टमेटो काचा लंका दिए दिए आगे। एबार देव गुड़ो मसलागुलो हलुद देव और लंका देव और जिरे गुड़ो और नून देव और सामान्य परिमाणे एकटू मिष्टि देव केन आदा जिरे बाटाय रान्नाय चीनी दिए खेते भालोई लागे आमार खूब। एकटा बोले एकदम मिष्टि नय माने जस्ट माने टेस्टटाके बैलेंस करार जोन्नो। तो जाई होक नाड़ाचाड़ा करे कषानो हो जावार पर आमी आलूगुलो छेड़े दिच्छी। आलूगुलो दिए खानिकक्षण कषाबो तारपर कषानो होये गेले सामान्य एकटु जल दिए देव। दिए जतटा परिमाण जल लागबो आमी माछेर झोलटा माने खावार जोन्नो सेइटुकु जल दिए चापा दिए रेखेछि। आलूगुलो सिद्ध हो गेछे परे देखो आमी माछगुलो छेड़े दिच्छि और रान्ना एकटु फुटलेई नामिये देव। धने पाता नेई ओटा दिले आरो बेश भालो लागबे खेते। एकटु गुड़ो गरम मसला दिए दिलाम और एइदिके देखो टिफिन टिफिन दावा हो गेछे सब खेये दिए बेरिये पड़ेछे बाइरेर दिके स्कूले चले जाच्छे ছেলে কে নিয়ে। আর আকাশে দেখো প্রচুর মেঘ করে আছে মানে আমি ভাবছি যেতে যেতে না বৃষ্টি নেমে যায়। যাই হোক শুভ যাত্রা হোক। গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল। সকাল বাজে হচ্ছে 10:45, ছেলে বেরিয়ে গেছে স্কুলে, বর বেরিয়ে গেছে কাজে, আমার রান্না হয়ে গেছে, ঘর মোছা, কাপড় কাচা, কাপড় মেলা সব হয়ে গেছে। এবার স্নান করব আর কাজ আছে একটু ভাত বসাবো। আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে আমার, আমার লাইফের অনেক কিছু সেগুলো মনের কিছু কথা তোমরা আমার বন্ধু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তা সেগুলো অল্প করে কিছু শেয়ার করব, পুরোটা শেয়ার করব না, যখন হবে তখন তোমরা দেখতেই পাবে, আমার সাথেই থাকবে তোমরা। তা ঠিক আছে, বন্ধুর মতো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যাই স্নানটা করে নিই আর ভাতটা বসিয়ে ভাতটা করে তারপর স্নানে যাবো ভাবছি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো আমি তুলসী গাছ লাগিয়েছি, এই গাছটা বাইরে ফুটেছিল একদম এই সামনের বাড়িটার সামনে, তা আমি টবের মধ্যে নিয়ে এসে গাছটা লাগিয়ে দিয়েছি ঘরে। তুলসী গাছ ঘরে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক দুপুর হয়ে গেছে, শাশুড়ি খেয়ে নিচ্ছে, ছেলে তো নেই, আমার খাওয়া হয়ে গেছে। সেই 1:30টার সময় কারেন্ট গেছে, এখনও আসেনি, বাজে হচ্ছে প্রায় 5:20 মতো, বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো কালো করে আছে একদম। আর হচ্ছে তোমার ছেলে র্যাপিড হয়ে উঠে পড়েছে, ওকে বললাম যে রেনকোটটা পরে আসতে কারণ বৃষ্টি হচ্ছে, নাহলে রাস্তায় দাঁড়িয়ে পড়তে হবে। আর যেটা তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো বলছিলাম সেটা এই অন্ধকারের মধ্যে কি বলবো আর, ভূতের মতো বসে বসে যাই না পরিষ্কার মুখ চোখ দেখতে পাচ্ছ কি না। তো যাই হোক কারেন্টটা এসে যাবে আশা করছি সন্ধ্যের মধ্যে, আসলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটা আমি বলতে চাইছি মনের কথাটা আমার। আর
ছেলে ফিরলে খেতে দেবো, দুধটা চাল দেবো, কর্নফ্লেক্স দেবো, কিন্তু জানি না দুধটা কেটে গেল কি না, সে কখন থেকে কারেন্ট নেই ফ্রিজে, দুধটা কেটে যেতেও পারে সেটাই ভাবছি। কেটে গেলে তাহলে কী দেবো ওকে খেতে, একটু ম্যাগি বানিয়ে দেবো তাহলে। আর পুজোয় সবাই কে কীরকম শপিং করলে আমাকে দেখিও, মানে দেখিও কী করে দেখাবে সেটা ভুল বললাম, জানিও কমেন্টস বক্সে যে কার কটা জামা কাপড় হলো। যারা আমার ব্লগগুলো দেখছো তারা সবাই জানিও, বন্ধুরা আমার, আর কার কী প্ল্যান আছে কোথায় ঘুরতে যাবে পুজোয় সেটাও জানিও। পুজোতে আমাদের সেরকম কোনো আনন্দ হয় না, কারণ আমাদের সমস্ত আনন্দটাই বড়দিনে হয়, ক্রিসমাসে হয়, সেই সময় আনন্দ করি আমরা সব কিছু। পুজোতে করি না সেটা বলবো না, ছোটোবেলার থেকেই সব সব ধর্মের সব কিছুতেই আমরা মানি, মানে বড়দিন বলো, পুজো বলো, তারপর যে কোনো অনুষ্ঠান বলো, যে কোনো উৎসব বলো, আমরা সবটাই মানি, আনন্দ করি, কিন্তু খুব বড় করে করি না। বিয়ের আগে করতাম, বাট বিয়ের পরে বড়দিনটাই বেশি প্রাধান্য দিই, যেহেতু আমি নিজে খ্রিস্টান হয়ে গেছি সেই জন্য। তা যাই হোক, আমার যে সকল বন্ধুরা যে ধর্মেই থাকুক না কেন, আমি সকলকেই সম্মান করি, সকলের ধর্মকেই আমি ভালোবাসি। তা কার কীরকমভাবে প্ল্যানিং চলছে কমেন্টস বক্সে জানিও, কে কোথায় ঘুরতে যাবে সেটাও বললাম, জানিও, ভালো লাগবে আমার। তাহলে কমিউনিকেশন না করলে মনে হয় যেন একা একাই কথা বলি, তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে, তাই সারাদিনে যাই হোক হয় না কেন, মানে রোজ যদি একই জিনিস হয় তাও আমার মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা, তাই জন্য আমি করিও। হয়তো কোনো সময় দেখবে যে একই কথা বলছি, একই জিনিস শেয়ার করছি, কিন্তু আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ভালো লাগে। আর মনের আনন্দটাকেও শেয়ার করি, যখন বাইকটা কিনেছিল বর, খুব আনন্দ ছিল মনটা, তখনও শেয়ার করেছিলাম, মনের কষ্টগুলোও শেয়ার এখনও অবধি কোনো দিন করিনি, কিন্তু আশা করি করবো তোমাদের সঙ্গে শেয়ার। তা সব কিছু মিলিয়েই, কারণ বন্ধু মানেই তাই, আনন্দ দুঃখ সব কিছু যাতে শেয়ার করা যায়। আর তোমরা আমার সত্যি কাছের বন্ধু, সারাদিন আমার সঙ্গে ছেলেও থাকে না বড়ও থাকে না, মানে সারাদিন তোমরাই থাকো, তোমাদের সঙ্গেই কথা বলি, ভালো লাগে আমার, খুব মনে হয় কেউ আছে আমার বন্ধু আমার পাশে। তাইও কটাক বকবক করছি, পুরো ঘর অন্ধকার হয়ে আছে, দেখো চারিদিক পুরো অন্ধকার। তা এখনকার মতো টাটা, কারেন্টটা যদি আসে আমি অনেক কিছু কথা বলবো তোমাদের সাথে, কিন্তু মনে হচ্ছে না এখন আসবে বলে, দেখা যাক কী হয়। এখনকার মতো টাটা, আবার পরে কথা হচ্ছে, বাই। বিকেল হয়ে গেছে, ঘরে ধুনো দিয়েছি তাই জন্য ধোঁয়া ধোঁয়া লাগছে দেখো, আর ছেলে চলেও এসছে, এসে বসে একটুখানি ফোনটা ঘাঁটছে, আর এখন অনেকটা টাইম চলে গেছে, তারপর বর ফিরেছে। মিষ্টুর সাথে খানিকটা খেলা করার পরে আবার আমরা বেরিয়ে পড়লাম, আর চলে এসেছি সোজা কেকের দোকানে, একটু পেস্ট্রি কিনলাম, আমার তো দারুণ লাগে খেতে, পেস্ট্রি কিনে একটু রুটি কিনলাম শাশুড়ি আর আমার জন্য, কিনে চলে এলাম ছেলের পড়ার ওখানে, একেবারে ওকে নিয়ে বাড়ি ফিরবো, এই যে কেক কিনেছি, আমি কেক কিনে পোজ দিচ্ছি, আর আমার বর মন দিয়ে গাড়ি পুছে যাচ্ছে। তা যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো একটা লাইক দিয়ে তোমরা সেটা জানিও, থ্যাংক ইউ ফর ওয়াচিং, প্লিজ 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 লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, বাই।